হ্যালো ফ্রেন্ড, গরমে সর্দি কাশি সমস্যা অনেকেরই হয়ে থাকে। তো সেই সর্দি কাশিতে খুব নাজেহাল হচ্ছেন। তো এই অবস্থায় কিভাবে এর প্রতিকার পাবেন এবং কিভাবে সর্দি কাশি থেকে রেহাই পাবেন এবং এর কারণ কি এবং লক্ষণ কি, তো আজকে এই সংক্রান্ত আলোচনা করব। এই গরমে সর্দি কাশি যাদের সমস্যা রয়েছে, তো চলুন দেখে নেওয়া যাক। তো এই সর্দি কাশি হচ্ছে মানবদের একটি শ্বাসনালীর সংক্রমণ, ভাইরাসজনিত সংক্রমণের কারণে হয়। এগুলি সাধারণত ইনফ্লুয়েঞ্জা, প্যারা ইনফ্লুয়েঞ্জা, অ্যাডিনো ভাইরাস, রাইনো ভাইরাস এই সমস্ত কারণে হয়ে থাকে। অনেক ক্ষেত্রে ব্যাকটেরিয়ার সংক্রমণও হতে পারে। তাছাড়া ঋতু পরিবর্তনের সময় এই ধরনের রোগ বেশি পরিমাণে দেখা যায়। একটানা বৃষ্টি, স্যাঁতস্যাঁতে, অতিরিক্ত গরম ঠান্ডা এই সমস্ত পরিবেশে এই ধরনের রোগ বেশি পরিমাণে দেখা যায়। কম রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন মানুষদের এটি বেশি পরিমাণে দেখা যায়। হাঁচি কাশির মাধ্যমে একজনের শরীর থেকে অন্যজনের শরীরে ছড়িয়ে পড়ে। এবারে আমরা লক্ষণ কী কী লক্ষণ দেখে বলবো আমাদের সর্দি কাশি, গরমে সর্দি কাশি হাঁচি হয়েছে। সাধারণত ল্যাবরেটরি বা রক্ত পরীক্ষা প্রথমের দিকে লাগে না। সর্দি জ্বর হলে নাকে গলায় অস্বস্তি লাগে, হাঁচি কাশি হয়, নাক দিয়ে জল পড়ে, নাক বন্ধ হয়ে যেতে পারে, মাথা ভারী হয়, শরীরে জ্বর থাকে, কখনো কখনো গলা ব্যথা, চোখ দিয়ে জল পড়া। এবারে এই সমস্ত ক্ষেত্রে কী কী পদ্ধতি, কী কী চিকিৎসা অবলম্বন করবো, তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমত সর্দি জ্বরের সময় বিশ্রামে থাকতে হবে। স্বাভাবিক খাবারের সঙ্গে সঙ্গে প্রচুর পরিমাণে জল খেতে হবে, লেবুর জল খেতে হবে, আনারস খেতে হবে। এছাড়াও পেয়ারা ও আমলকি জাতীয় খাবার বেশি পরিমাণে খেতে হবে। ঠান্ডা জাতীয় খাবার, কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম এগুলো পরিহার করতে হবে। তার বদলে গরম চা বা কফি খাওয়া যেতে পারে। তবে এই ধরনের খাবারে সাধারণত অ্যান্টিবায়োটিক লাগে না। জ্বর এবং ব্যথানাশক, প্যারাসিটামল বা অ্যান্টিহিস্টামিন জাতীয় কিছু মেডিসিন খেলেই ঠিক হয়ে যায়। তবে ব্যাকটেরিয়া সংক্রমণ হলে কিছু মেডিসিন স্পেসিফিক ডোজ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাবেন। শিশুদের ক্ষেত্রে টনসিল বা শ্বাসনালীর সংক্রমণের ক্ষেত্রে ঝুঁকি থাকতে পারে, সেজন্য চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ খাবেন। এছাড়াও গার্গেল করা যেতে পারে, গরম জলে গার্গেল করা যেতে পারে। এবারে কী কী প্রতিকার বা কী কী সাবধানতা অবলম্বন করলে আমাদের এই গরমে জ্বর, সর্দি, কাশির মতো সমস্যা থেকে আমরা বিরত থাকবো, সেগুলি হলো: শিশুদের সঙ্গে মেলামেশায় সাবধানতা অবলম্বন করতে হবে। হাঁচি বা কাশির সময় মুখে নাকে রুমাল বা টিস্যু পেপার ইউজ করতে হবে। রোগীর যে রুমাল, ওটি অন্যত্র ব্যবহার করা যাবে না। যেখানে সেখানে কফ, থুতু বা সেসমা ফেলা যাবে না। স্বাস্থ্যকর, খোলামেলা এবং সুস্থ পরিবেশে বসবাস করতে হবে। জনসচেতনতার জন্য সাধারণ জনগণের জন্য স্বাস্থ্য শিক্ষার সচেতনতা বাড়াতে হবে। তো আজকে জানলাম গরমে সর্দি কাশির জন্য কী কী কারণে হয় এবং কী কী লক্ষণ এবং তার কী কী চিকিৎসা, এবং এটা যাতে না হয় তার জন্য কী কী স্টেপ অবলম্বন করতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যাদের এই সমস্ত সমস্যা রয়েছে তারা